हेलो डिजाइनर स्वागत डेल्स लाइव शकी आज के हम फटोशपे 9 नम्बर क्लस क्लस क्रॉप टूल सम्पर्क तो चलो शुरू करा जाए। फटोशपे जरा एकदम नतून तादेर काछे हयतो क्रॉप टूल परिचित कारण साधारणत मोबाइले जो छवि नहीं क्या करते जाए तक क्योंकि क्रप अपशन से ही जगह क्रप टुल फटोशप एर आगे यूज करनी तरह परिचित हेम एखे क्रप टुल शर्टकाट की हम सी कीबोर्डे सी बटन प्रेस कर लेते क्रप टुल एक्टिव हो आगे क्लसगुलोते जेने टुल बारे प्रत्येक टुलर जो अपशन बारे अपशनगुलो क्योंकि चेन्ज है तो ये देखते क्रप टुल सिलेक्ट करार फले अपशन बारे अपशनगुलो चेन्ज होने एक छवि देखते क्रप टुल सिलेक्ट करार फले क्रप टुल सिलेक्ट करार फले देखते चारपाशे क्योंकि एक एरिया चले आस तो ये जस्ट कार्सर के कर्नारे रेखे ड्रैग कर ले देखते क्योंकि क्रप हो एक निर्दिष्ट एरिया क्योंकि सिलेक्ट हो तो हम जो चाह शुदुम गाड़ीटा के सिलेक्ट कर जस्ट ये अंशटुकु सिलेक्ट कर जी एंटार प्रेस करी क्योंकि शुद्म ये सिलेक्ट हो जाए। ओके सीटीआर जेड चेपे पूर्व अवस्था फिर आसते परि अथवा जी कीबोर्डे F12 बाटन प्रेस करी क्योंकि पूर्व अवस्था फिर आसते परि। ओके एबार एक अपशनगुल सम्पर्क जानी एखे देखते रेशियो रही है रही है विड इंटू हाइट इंटू रेजुलेशन। ओके तपर रही है ओरिजिनल रेशियो एरपर रही है अनेस टू वन दैट मीस एट स्क्वायर अनेस्टन सिलेक्ट करार फल देखते क्रप एरिया क्योंकि स्क्वायर परिणत हो तो जस्ट एबारे जी ड्रैग करी क्रप एरिया बड़ करते चाहले क्योंकि ये प्रोपोर्शन एक ही प्रोपोर्शने अर्थात एक ही अनुपाते ये बड़ो है अर्थात अनेस टू अन अनुपाते ये बड़ो है। ओके तब हम चाहिए पिक्चर ड्रैग कर पोजिशन नड़ाचाड़ा करते। ओके तो एरपर रही है 4:5। ओके तो ये देखते देखते 4:5 रेशियो एक क्रप एरिए चले आससे एरक 16:9 2:3 एरक और अनेकगुलो क्योंकि रेशियो एखे रही है। एरपर रही हे फ्रंट इमेज रही है 4:5 300 PPI मीन्स एखे पिक्सेल पर इंच अर्थात एखे देखते जो हे पिक्सेल पर इंच मेजरमेंट कर चाहिए पिक्सेल पर सेंटीमिटारे दीते तो ये पिक्सेल पर इंच रेखे दिल देखते इन्हें ये क्रप एरिया रही है ये हे 4:5 8.5 × 11 300 PPI कर दी क्योंकि ये जस्ट A4 साइज़र एक क्रप एरिया चले आसें। ओके एरक और कैकट रेशियो क्योंकि एखे देव रही है। एरपर रही है न्यू क्रप प्रिसेट ये सिलेक्ट थका अवस्था हमें जो न्यू क्रप प्रिसेट दी तो देखते A4 साइज जो रही है ये क्योंकि A4। ओके ओके ये A4 साइज लिखे ओके प्रेस कर ले देखते ये क्योंकि A4 साइज चले आसने एक A4 साइज चले आससे तो चाहले बनाते परि तो छाड़ा चाहले कस्टमाइज करते सिलेक्ट कर न्यू क्रप पिसेट दी तो एखान दिए दी 19:20 × 10:80 ओके प्रेस कर ले देखते 19:20 × 10:80 ये क्योंकि नतून कर तैरि कर लो एबार जो डिलीट करते चाहिए एखे डिलीट क्रप पिसेट सिलेक्ट कर डिलीट कर देव। ओके यस देखते एखे एक पिसेट डिलीट हो A4 साइजटा के चाहिए डिलीट एबारे जो डिलीट करते चाहिए सिलेक्ट कर ओके देखते सिलेक्ट कर रही है डिलीट क्रप पिसेट डिलीट। ओके यस ये छिल हे रेशियोर बेपार एबारखान देखते एखे देखते जे रेशियो सिलेक्ट कर रही है जो अनेस टू अन थे तो क्योंकि अनेस टू अन शो कर एखे जो 2:1 करते चाहिए एखे 2 दिए दी। ओके देखते 2:1 उन्नत होती 5:1 करते चाहिए 5 दिए दी। ओके देखते 5:1 रेशियोर एक क्रप एरिया चले आसें। ओके तो ये एखे देखते एरपर रहा है क्लियर। ओके ये चाहिए क्लियर कर दीजिए किंतु ये पूरी क्लियर हो जाए। ओके एबारे जाग कर चाहिए इच्छा मत आबार क्योंकि साइज नीते पारी। एरपर एक अपशन देखते एक्सट्रेजन
স্ট্রেজেন হচ্ছে কোনো কিছুকে সোজা করার জন্য আসলে এই স্ট্রেজেন অপশন ব্যবহার করা হয়। তো আমরা এই ছবিটাতে চলে আসি এবং এখানে দেখতে পাচ্ছি এই ছবিটা কিন্তু বাঁকা রয়েছে। এটাকে যদি আমরা সোজা করতে চাই সেই ক্ষেত্রে আমরা ক্রপ টুল সিলেক্ট করে নিব। এরপরে এখানে দেখতে পাচ্ছি স্ট্রেজেন, এখানে স্ট্রেজেন আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছি এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমরা জাস্ট এটাকে যদি সোজা করতে চাই, এখানে দেখতে পাচ্ছি একটা লাইন রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক এবং ড্র্যাগ করলে দেখতে পাচ্ছি একটা লাইন তৈরি হয়েছে এবং ঠিক এই লাইন বরাবর ড্র্যাগ করে এটাকে এখানে ছেড়ে দিই, দেখতে পাচ্ছি এটা কিন্তু। এবার যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। ওকে, তবে বাইরের অংশটা কিন্তু, এই যে বাইরের এরিয়াটা কিন্তু কেটে গিয়েছে, তো চাইলে এটাকে আমরা ড্র্যাগ করে বাইরের এরিয়া নিতে পারি, কিন্তু এখানে যে ব্ল্যাঙ্ক ক্যানভাস রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, তাই আমরা এটাকে এইটুকুই রেখে দিলাম। এরপরের যে অপশন রয়েছে এটা হচ্ছে গ্রিড। তো এবারে এবার আমরা দেখবো আসলে গ্রিড কীভাবে কাজ করে। তো এখানে আমরা সিলেক্ট, এখানে সিলেক্ট করা হচ্ছে রুল অফ থার্ডস। ওকে, তো আমরা যখন এরপরে ক্লিক করি জাস্ট ক্রপ টুল সিলেক্ট করে কোনো একটা পিকচারের উপর যখন আমরা ক্লিক করি তখন এখানে যে গাইডগুলো দেখতে পাচ্ছি এই এই গ্রিডগুলো আসলে কোন স্টাইলে আসবে, কোন টাইপের গ্রিড এখানে আসবে সেটা হচ্ছে এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। তো এখানে রুল অফ থার্ড সিলেক্ট করা রয়েছে, আমি যদি এখানে গ্রিড সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু গ্রিড চলে আসছে এখানে। ওকে, এরপরে ডায়াগোনাল রয়েছে, তো ডায়াগোনাল সিলেক্ট করে দেখতে পাচ্ছি এরকম একটা গ্রিড চলে আসবে। এরপরে এরপরে রয়েছে ট্রায়াঙ্গেল, গোল্ডেন রেশিও এবং গোল্ডেন স্পাইরাল। তো এখানে আমরা আমাদের প্রয়োজন মতো সেই রেশিওগুলো কিন্তু ব্যবহার করতে পারি, তবে এখানে আমরা রুল অফ থার্ড রেখে দিব কারণ রুল অফ থার্ড থাকে যথেষ্ট, তবে প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। এবার এরপরে কিছু অপশন রয়েছে, সেটা হচ্ছে এখানে হচ্ছে অটো শো ওভারলে। অটো শো ওভারলেতে কী হয় যে অটো শো ওভারলের কাজ হচ্ছে এখানে যখন আমরা ক্লিক করব তখন শুধু গ্রিডগুলো দেখা যাবে। ওকে, আর এরপরে রয়েছে অলওয়েজ শো ওভারলে। তো অলওয়েজ শো ওভারলে সিলেক্ট করলে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করতে হচ্ছে না, আমরা জাস্ট ক্রপ টু সিলেক্ট করে পিকচারের উপরে ক্লিক করলেই দেখতে পাচ্ছি অটো এখানে কিন্তু এই গ্রিডগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক, এটা এটা কিন্তু অলওয়েজ শো হচ্ছে, সর্বদা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে রয়েছে নেভার শো ওভারলে, তার মানে নেভার শো ওভারলে সিলেক্ট করলে কিন্তু আমরা আমরা যদি ক্লিক করি তাও কিন্তু গ্রিডগুলো দেখতে পাচ্ছি না, আর এমনিতেও দেখতে পাচ্ছি না, আর ক্লিক করলেও কিন্তু গ্রিডগুলো দেখতে পাচ্ছি না। ওকে, এরপর রয়েছে সাইকেল ওভারলে। তো আপনার যদি সবসময় গ্রিড লাইনের প্রয়োজন হয় তাহলে আপনি কিন্তু অলওয়েজ শো ওভারলে দিয়ে রাখতে পারেন অথবা অটো শো দিয়ে রাখতে পারেন। ওকে, যেখানে এখানে ক্লিক করলে এটা দেখা যাবে, এটাকে আমরা এবং এটাকে এবং এটাকে আমরা রুল অফ থার্ড রেখে দিই। ওকে, এরপর কিছু সেটিংস রয়েছে, সেটিংস হচ্ছে ইউজ ক্লাসিক মুড, ক্লাসিক মুড হচ্ছে অফ করা রয়েছে। তো এই অবস্থায় আমরা কি দেখতে পাচ্ছি, এই অবস্থায় আমরা এটাকে জাস্ট এই এরিয়াটাকে ড্র্যাগ করে ছোট করে দিলাম। এবার আমরা যদি জাস্ট ক্লিক করে ড্র্যাগ করি এর ভেতরের অংশ, যদি ক্লিক করে ড্র্যাগ করি তাহলে দেখতে পাচ্ছি ছবি মুভ হচ্ছে। ওকে, ছবির পজিশন চেঞ্জ হচ্ছে। F12 প্রেস করে আবার পূর্বের অবস্থায় চলে আসি, আবার ক্রপ টুল সিলেক্ট করে আমরা এখান থেকে ইউজ ক্লাসিক মুড, ক্লাসিক মুড যদি অ্যাক্টিভ করে দেই, এবার আমরা যদি কিছু ক্রপ করতে চাই তাহলে জাস্ট ক্লিক এবং ড্র্যাগ করে জাস্ট এভাবে ড্র্যাগ করে এই এরিয়াটুকু সিলেক্ট করে নেব, অর্থাৎ যেই এরিয়াটা আমরা ক্রপ করতে চাই সেই এরিয়াটা সিলেক্ট করে নেব। আর এরিয়ার মধ্যে এই সিলেক্টেড মানে ক্রপ করার জন্য যে এরিয়া সিলেক্ট করা হয়েছে সেই এরিয়ার মধ্যে যদি এবার আমরা জাস্ট ক্লিক করে ড্র্যাগ করি তাহলে কিন্তু ছবি এবার মুভ হচ্ছে না, অর্থাৎ পিকচারের পজিশন চেঞ্জ হচ্ছে না, শুধু ক্রপ এরিয়ার পজিশনই চেঞ্জ হচ্ছে। ওকে, এটাই ছিল তফাৎ। এরপরে এটাকে, তো এটাকে আমরা অফ করে দেই এবং শো ক্রপ এরিয়া ডিসিলেক্ট করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি শো ক্রপ এরিয়া ডিঅ্যাক্টিভ করা রয়েছে। তো এখানে যদি আমরা এটাকে সিলেক্ট করি তাহলে শুধু ক্রপ এরিয়াটুকু শুধু দেখা যাচ্ছে, বাইরের যে এরিয়া সেটা কিন্তু দেখা যাচ্ছে না। ওকে, এটাকে শো ক্রপ এরিয়া অন করে দিলে বাইরের অংশগুলো কিন্তু দেখা যাচ্ছে। পরে অটো সেন্টার প্রিভিউ। ওকে, আমরা যখন কোনো কিছু ক্রপ করব তখন এটা অটোমেটিকলি সেন্টারে চলে আসবে, তো এটাকে আমরা অটো সেন্টার প্রিভিউ রেখে দিই। এরপরে হচ্ছে এনাবেল ক্রপ শিল্ড, আমরা যে এরিয়া আমরা ক্রপের জন্য যেই এরিয়া সিলেক্ট করেছি শুধু সেই এরিয়ার অপাসিটি কিন্তু ফুল দেখা যাচ্ছে, বাকি অপাসিটি কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না, সেটা কমে গিয়েছে। এবার এটাকে যদি আমরা অফ করে দিই তাহলে বাইরের অপাসিটি এবং ভেতরের অপাসিটি কিন্তু সেম হয়ে যাবে।
তো এটা এখান থেকে আমি আমরা কালার চেঞ্জ করতে পারি, ম্যাচ ক্যানভাস, এখানে ম্যাচ ক্যানভাস রয়েছে, আমরা চাইলে কাস্টম করতে পারি, আমরা রেড কালার দিয়ে দিতে পারি। ওকে, দেখতে পাচ্ছি বাইরের কালারগুলো কিন্তু রেড হয়েছে, আবার চাইলে দেখে চাইলে আমরা ব্লু কালার দিয়ে দিতে পারি। তো এটাকে আমরা ম্যাচ ক্যানভাস দিয়ে দিলাম, আর চাইলে অপাসিটিও কিন্তু চেঞ্জ করতে পারি, অপাসিটি দিয়ে আমরা জিরো করে দিই, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ভেতরের বাইরে প্রায় সেম, আবার অপাসিটি 100 করে দিলে বাইরের এরিয়াটা কিন্তু পুরোই ভ্যানিশ হয়ে যাবে। ওকে, তো অপাসিটি আমরা ডিফল্ট যেটা রয়েছে অর্থাৎ 75 রেখে দিই। এরপরে এরপরে হচ্ছে ডিলেট ক্রপটেড পিক্সেল। ওকে, যে আমরা ডিলেট ক্রপটেড পিক্সেল এখানে দেখতে পাচ্ছি অফ রয়েছে, আমরা জাস্ট এই এরিয়াটুকু সিলেক্ট করে এন্টার প্রেস করলে এইটুকু কিন্তু ক্রপ হয়ে যাবে। এবার আবার যদি এখানে কার্সার রেখে জাস্ট ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি বাইরের এরিয়াটা দেখা যাচ্ছে, আবারও এন্টার প্রেস করলে ক্রপ হয়ে শুধু ক্রপটেড এরিয়াটুকুই চলে আসবে। আবার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাইরের এরিয়াটা দেখতে পাচ্ছি। এবার আমরা ডিলেট ক্রপটেড পিক্সেলস এটা এটাকে যদি আমরা অন করে দিই বা অ্যাক্টিভ করে দিই, এই অবস্থায় আমরা জাস্ট এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্রপ হয়েছে। এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু বাইরের এরিয়াটা আর শো হচ্ছে না। এবার যদি আমরা ড্র্যাগ করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে শুধু খালি ক্যানভাস চলে আসছে। ওকে, আমরা F12 প্রেস করে পূর্বের অবস্থায় ফিরে যাই, আবার ক্রপ টুল সিলেক্ট করে নিই। এরপর আছে কন্ট্যাক্ট অ্যারে। ওকে, তো কন্ট্যাক্ট অ্যারে আসলে কি, দেখতে পাচ্ছি এখানে একটা ক্রপ এরিয়া রয়েছে, তো এই এরিয়া এই বাউন্ডিং বক্স সিলেক্ট করে যদি আমরা উপরের দিকে ড্র্যাগ করি তাহলে দেখতে পাচ্ছি উপরের কিছু ফাঁকা জায়গা সিলেক্ট হয়েছে, অর্থাৎ ফাঁকা একটা ক্যানভাস সিলেক্ট হয়েছে। তো ওখানে কন্টেন্ট অ্যারে যদি সিলেক্ট করি এবং এন্টার প্রেস করি, এখান থেকে কিছু অংশ সে কপি করে এটাকে ফিল আপ করেছে। আমরা পূর্ব অবস্থায় ফিরে আসি এবং আবার ক্রপ টুল সিলেক্ট করে জাস্ট উপর থেকে আরও কিছু অংশ সিলেক্ট করে নিই, তাহলে তফাৎটা খুব ভালো বোঝা যাবে। এবার এখন কন্টেন্ট অ্যারে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এন্টার প্রেস করলে জাস্ট দেখতে পাচ্ছি এখানে এই যে এরিয়াটুকু এটা কিন্তু এই যে এরিয়াটা এটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, জাস্ট কপি হয়ে এখানে চলে আসছে। আবার আবার এটাকে সিলেক্ট করে যদি আমরা ডান দিকে ড্র্যাগ করি তাহলে দেখতে পাচ্ছি কিছু ফাঁকা জায়গা কিন্তু, অর্থাৎ কিছু খালি ক্যানভাস সিলেক্ট হয়েছে। কন্টেন্ট অ্যারে সিলেক্ট থাকা অবস্থায় এন্টার প্রেস করলে এখানেও কিন্তু কপি হয়েছে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই অংশটা এটা কিন্তু বারবার কপি হয়ে হয়ে জাস্ট এই বাকি ক্যানভাস ফিল আপ হয়েছে। এরপর রয়েছে পার্সপেক্টিভ ক্রপ টুল। ওকে, এবার আমরা পার্সপেক্টিভ ক্রপ টুল সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নিই, একটু জুম করে নিই ছবিটাকে। পার্সপেক্টিভ ক্রপ টুলের কিছু ফিচার হচ্ছে, এখান থেকে যে আমরা জাস্ট এখানে ক্লিক করি এবং এখানে ক্লিক করি দেখতে পাচ্ছি র্যাঙ্কার পয়েন্ট চলে আসছে। এবার এখানে এবং এখানে ক্লিক করে জাস্ট যদি আমরা এখানে এটাকে এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করে দিই তাহলে কিন্তু এটা চলে আসবে, দেখতে পাচ্ছি শুধু এই পেজটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, তো এটা ছিল পার্সপেক্টিভ গ্রিড টুলের ব্যবহার। এভাবে চাইলে আমরা যে কোনো বই বা যে কোনো একটা আঁকা বাঁকা জায়গা থেকে কিন্তু এটাকে একটা সলিড জায়গা সিলেক্ট করে নিতে পারি, এটা কিন্তু সঠিকভাবে এটাকে আমরা ক্রপ করতে পারি এই পার্সপেক্টিভ গ্রিড টুলের মাধ্যমে। ওকে ডিজাইনার্স, তো এই ছিল ফটোশপের ক্রপ টুল, আশা করি ক্রপ টুল সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। ধন্যবাদ সকলকে।